আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখো একটি চমৎকার অ্যাসেম্বলিং সেটআপ আছে এখানে করা, যেটি তোমাদের সাথে এই কার্ডসগুলো দেখো, চমৎকার চমৎকার কিন্তু কার্ডসগুলো আমি তোমাদের সাথে অ্যাসেম্বল করব। দেখো এন্ড পাশেই আছে স্ক্রুপসগুলো অ্যান্ড স্ক্রু ড্রাইভার্সও আছে। সো চলো দেরি না করে ক্যামেরা সেট করে ফেলি আর আজকে শুরু করে ফেলি অ্যাসেম্বলিং ভিডিওটি। সো ফ্রেন্ডস, দেখো সুন্দরভাবে কিন্তু সেটআপটি সাজানোর পরে অ্যান্ড ক্যামেরাটিও সেট করার পরে কত সুন্দর একটি হাতে নিয়ে নিয়েছে একটি পুলিশ কার। ওয়াও, গ্রিন কালার এই পুলিশ কারটি। সো এটার অংশটি কোনটা হতে পারে বলতো? এই যে এইটা, ইয়েস, এটার মধ্যে আছে মোটরস, আছে লাইটনিং সিস্টেম অ্যান্ড আছে এখানে কিন্তু সাউন্ড সিস্টেমও। সো এই লাইটটিকে আমি আগে এটার সাথে যে এইখানে একটি প্লেস আছে এখানে দিয়ে দিয়েছি অ্যান্ড এটার সাথে এটা এখন আমি সুন্দরভাবে দিয়ে দিব। দেখো এই যে সুন্দরভাবে দিয়ে দিয়েছি অ্যান্ড অলরেডি কিন্তু দুইটি নাটই আছে ভিতরে লাগানো। সো এখন আমি স্ক্রু ড্রাইভার দিয়ে চলো শুরু করে ফেলি অ্যাটাচিং করা। সো স্ক্রু দিয়ে অ্যাটাচ করে সো ফ্রেন্ডস, দেখো সুন্দরভাবে কিন্তু এক এক করে নাটসগুলো কিন্তু দেওয়ার পরে এখন আমি কি করব, আমি করব হলো ফিক্সিং টায়ার্সগুলো। এই যে দেখো টায়ার্স নিয়ে নিলাম, তারপরে এটার সাথে এটা বসিয়ে দিলাম, তারপরে নিয়ে নেবো হাতে এই যে টায়ার্সগুলো। দেখো তিনটি টায়ার আছে, একে একে করে টায়ার্সগুলো ফিক্স করে দিচ্ছি। এই যে দেখো দিয়ে দিলাম ফার্স্ট টায়ারটি, তারপর নিয়ে নেবো আরও দুটি টায়ার অ্যান্ড এই যে দেখো সুন্দরভাবে কিন্তু ফিক্স করে ফেললাম এই পুলিশ কারটিকে। ওয়াও, চমৎকার তাই না? সো এটাকে আমি এখানে রেখে পরবর্তী দিনে নেব একটি পোর্শ কার, স্পোর্টস পোর্শ কার। ফ্রেন্ডস, চমৎকার ব্লু কালারের মধ্যে গ্লাসেস কিন্তু দেখো পার্পল কালারে। সো এটার অংশটি কোনটা হতে পারে বলতে পারবা? ইয়েস, এইটা। সো এটার মধ্যে জাস্ট আছে মোটরটি। সো এটার সাথে এটা আমি বসিয়ে দিব। এই যে দেখো সুন্দরভাবে বসিয়ে দিলাম অ্যান্ড এইখানেও আছে চারটি নাট। সো চারটি নাটটিকে আমি দিয়ে দিব একে একে করে। এই যে চারটি নাটটিকে আমি দিয়ে দিচ্ছি। তো চলো স্ক্রু ড্রাইভার দিয়েই আবার শুরু করি অ্যাটাচিং করা। সো ফ্রেন্ডস, দেখো চারটি নাটটিকে লাগানোর পরে এইটার টায়ার হলো এই দুটি। সুন্দরভাবে দুই হাতে প্রেস করব। এই যে দেখো সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে। তো আরেকটি টায়ার আমি নিয়ে নিব। এই যে দেখো অ্যান্ড এই যে টায়ারটি নিয়ে নিয়েছি। সো এটাকেও একটু প্রেস করব। এই যে দেখো সুন্দরভাবে কিন্তু এটাও কিন্তু ফিক্স হয়ে গেল ফ্রেন্ডস। ওয়াও, অসাধারণ তাই না? তো এটাকে রেখে পরবর্তী নিয়ে নিচ্ছি চমৎকার একটি উইকেলের পার্ট, যেটার মধ্যে আছে অনেকগুলো ফিচার্স। দেখো আজ সাউন্ড সিস্টেম আছে, হলো লাইটস, ওয়্যার্স। সো চলো এটাকে আগে আমার কচ করতে হবে কি, এইটার সাথে এইটা আমি আগে বসিয়ে দিব ক্রিস্টালটি। তো ক্রিস্টালের মধ্যে আছে একটি নাট, এই যে নাটটিকে দিয়ে দিয়েছি অ্যান্ড এটাকেও আমি টাইট করে দিব। এই যে টাইট করে দিলাম। এখন এই যে ডিনোকো 51 ডিজনি কারের উপরের অংশের সাথে এই নিচের অংশটি আমি দেখো বসিয়ে দিচ্ছি অ্যান্ড দেখো সুন্দরভাবে কিন্তু এই যে বসিয়ে দিলাম। এখন কিন্তু এখানেও আছে 6টি নাট। তো চলো একে একে করে 6টি নাটটিকে আমি নিয়ে নিই, তারপরে বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। চলো।
সো ফ্রেন্ডস দেখো 6টি নাটটি কিন্তু টাইট করে ফেললাম এন্ড এটার মধ্যে আর কিছুই করার নেই। সো এটা কিন্তু ফিক্স হয়ে গেল। ডিনোকো 51 একটি ডিজনি কার এন্ড লাস্ট এন্ড ফাইনাল উইকেল যেটা আমি নিব। দেখো বিএমডব্লিউ, চমৎকার একটি বিএমডব্লিউ কার রেড কালারের মধ্যে। সো এখন এটা নিচের অংশটি আমি আগে নিয়ে নিই। এই যে দেখো নিচের অংশটির সাথে উপরের অংশটি আমি এই যে দিয়ে দিলাম সুন্দরভাবে। এই যে দেখো বসে গেল। তো এখানে আছে জাস্ট দুটি নাট। সো দুটি নাটটিকে আমি হাতে নিয়ে নিই। এই যে দেখো দুটি হাতে নিয়ে নিয়েছি অ্যান্ড দোনো সাইডে দিয়ে দিলাম। তো চলো এটাকেও ফিক্স করে ফেলি। সো ফ্রেন্ডস দেখো সুন্দরভাবে কিন্তু উপরের পার্টের সাথে নিচের অংশ কিন্তু ফিক্স করে ফেলেছি। তো এখন একে একে করে আমি টায়ার্সগুলো দিয়ে দিব যাতে ফুললি ভাবে ফিক্সড বোঝা যায়। সো চলো একটু প্রেস করে দিই এন্ড দেখো ওয়াও। সো আরেকটি আছে, এটাকেও নিয়ে নিব। এই যে দিয়ে দিয়েছি, টায়ারটিও নিয়ে নিলাম। চলো এটাকেও ফিক্স করে দিলাম। সো দেখো সুন্দরভাবে কিন্তু এই বিএমডব্লিউ কারটিও কিন্তু রেডি করে ফেলেছি। সো হোপস ভিডিওটা এনজয় করেছো ফ্রেন্ডস। সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব এন্ড বেল আইকনটিও কিন্তু ক্লিক করে দিও। সো তোমাদের সাথে আজকে আমি বিদায় নিচ্ছি, বাট আমি আবার ফিরে আসবো তোমাদের সাথে ইনশাআল্লাহ।